আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে জসীমউদ্দিনের যাব আমি তোমার দেশে কবিতাটি ব্যাখ্যা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যাব আমি তোমার দেশে কবিতার ব্যাখ্যা। পল্লী দুলাল, ভাইগো আমার, যাব আমি তোমার দেশে। কবিতার অন্তরঙ্গ বন্ধু পল্লী দুলাল অর্থাৎ গ্রামের সন্তানকে সম্বোধন করে বলেছেন, প্রিয় ভাই, আমি তোমার গ্রামে যেতে চাই। আকাশ যাহার বনের শীষে, দিকহারা মাঠ চরণ ঘেঁষে। সেই গ্রামের আকাশ গাছের ডালে ডালে ছড়িয়ে আছে, আর সীমাহীন মাঠ পায়ের নিচ পর্যন্ত বিস্তৃত। দিকহারা মাঠ বলতে কবি এমন মাঠ বোঝাচ্ছেন যার শেষ দেখা যায় না। দূরদেশীয় মেঘকণেরা মাথায় লয়ে জলের ঝাড়ি, দাঁড়ায় যাহার কোলটি ঘেঁষে বিজলি পেরে আঁচল নারী। দূর দেশ থেকে মেঘগুলো অর্থাৎ যেন সুন্দরী কন্যারা মাথায় জল ভরা কলসি নিয়ে আসে। বজ্রপাতকে বর্ণনা করা হয়েছে যেন মেঘকন্যা তার আঁচল অর্থাৎ শাড়ির প্রান্ত ধরে নাড়াচ্ছে। বিজুলি পেরে বলতে বজ্রের ঝলকানি বোঝানো হয়েছে। বেতস কেয়ার বনে যেথায়, ডাহুক মেয়ে আসর মাথায়। বেত ও কেয়া গাছের বনে ডাহুক পাখির ডাক শোনা যায়, যেন কোনো মেয়েরা গল্পগুজব করছে। ধান কাউনের ক্ষেতের ভেতর সরু সুতোর আঁচড় টানি। ধান ও কাউন শস্যের ক্ষেতের মাঝ দিয়ে এত সরু পথ যে মনে হয় কেউ সুতো দিয়ে আঁচড় কেটেছে। গিয়াছে সে হাবা মেয়ের এলো মাথার সিঁথির মতো। পথটি যেন কোনো লাজুক গ্রাম্য মেয়ের এলোমেলো সিঁথির। সিঁথির অর্থ চুলের ভাগ। হাবা মেয়ে বলতে লাজুক সরল গ্রাম্য কিশোরী বোঝানো হয়েছে। গাজনতলির মাঠ পেরিয়ে শিমুলডাঙা বনের বায়। গাজনতলার মাঠ পার হয়ে শিমুল গাছের বনের পাশ দিয়ে এগোতে হবে। গাজনতলি ও শিমুলডাঙা স্থান নাম দিয়ে গ্রাম বাংলার প্রকৃত চিত্র ফুটে উঠেছে। কোথাও গায়ের রোদ মাখিয়া ঘুম ঘুমায় গাছের ছায়। কোথাও গ্রামের রোদ গাছের ছায়ায় ঘুমিয়ে পড়েছে, অর্থাৎ ছায়ায় শান্ত পরিবেশকে বোঝানো হয়েছে। এখানে রোদকে জীবন্ত সত্তা হিসেবে চিত্রিত করা হয়েছে। তাহার পরে মুঠি ছড়িয়ে দিয়ে কদম কলি। কবি গ্রাম্য পথে হাঁটতে হাঁটতে মুঠোভর্তি কদম ফুল ছড়িয়ে দিচ্ছেন। কদমকলি ফুল গ্রাম বাংলার প্রকৃতির একটি অনবদ্য উপাদান, যা কবির স্মৃতিতে গাথা। কোথাও মেলে বনে পাতা, গ্রাম্য মেয়ে যায় যে চলি। গ্রাম্য মেয়ে এর মাধ্যমে গ্রামীণ জীবনের সরলতা ও সৌন্দর্য ফুটে উঠেছে, যা গ্রামের মেয়েরা বনে জঙ্গলে পাতা কুড়ানোর সময় দেখতে পায়। সে পথ দিয়ে যাব আমি পল্লী দুলাল তোমার দেশে, নাম না জানা ফুলের সুবাস বাতাসেতে আসবে ভেসে। কবি সেই ফুল ছড়ানো পথ ধরে পল্লী দুলালের গ্রামে যাবেন, যেখানে অজানা ফুলের সুগন্ধ বাতাসে ভাসছে। নাম না জানা ফুল প্রতীকীভাবে গ্রামের অক্ষত কিন্তু মোহনীয় সৌন্দর্যকে নির্দেশ করে। তোমার সাথে যাব আমি পাড়ার যত দস্যি ছেলে, তাদের সাথে দল বাঁধিয়া হেতায় সেতায় ফিরব খেলে। কবি পল্লী দুলাল ও পাড়ার দুষ্ট ছেলেদের সাথে দল বেঁধে এখানে সেখানে খেলাধুলা করতে চান। দস্যি ছেলে শব্দে গ্রাম্য শিশুদের নির্ভেজাল দুষ্টুমির ছবি ফুটে উঠেছে। ধলদিঘিতে সাঁতার কেটে আনবো তুলে রক্তকমল, শাপলা লতায় জড়িয়ে চরণ ঢেউয়ের সাথে খাবো যে দোল। সাদা দিঘিতে সাঁতার কেটে লাল পদ্ম তুলে আনবেন, শাপলা লতার সাথে পা জড়িয়ে ঢেউয়ের দোল খাবেন। রক্তকমল ও শাপলা গ্রাম বাংলার জলাভূমির বৈশিষ্ট্যময় ফুল, যা কবির স্মৃতিকে রঙিন করে তোলে। হিজল ঝরা জলের ছিটায় গায়ের বরণ রঙিন হবে, খেলবে দিঘির ঝিলমিল মোদের লীলা কালোচ্ছবে। হিজল গাছ থেকে ঝরে পড়া জলের ছিটায় শরীর রঙিন হবে, দিঘির ঝিলমিল পানিতে তাদের খেলাধুলা একটি উৎসবে পরিণত হবে। কালোচ্ছব শব্দে প্রকৃতির মাঝে আনন্দের অবাধ বিহার বোঝানো হয়েছে। তোমার দেশে যাব আমি পল্লী দুলাল ভাইগো, সোনার সেথায় পথে ফেলতে চরণ লাগবে পর সেই মাটি মার। কবিতার প্রিয় সোনার বন্ধু পল্লী দুলালের দেশে যাবেন, যেখানে মাটি স্পর্শ করলেই মনে হবে যেন সোনার মতো মূল্যবান। মাটি মার শব্দগুচ্ছে
গ্রামের মাটির প্রতি গভীর মমত্ববোধ প্রকাশ পেয়েছে। ডাকবো সেথা পাখির ডাকে, ভাবো করিব পাখির সনে। কবি বলছেন, আমি সেখানে পাখিদের সাথে ডাকাডাকি করব, তাদের ডাকের জবাব দেব, পাখিদের সাথে গল্প করব, তাদের বন্ধু হয়ে যাব। অজানা ফুলের রূপ দেখিয়া মানব তারে বিয়ের কনে। অনেক অজানা ফুল দেখব, যেগুলো এত সুন্দর যে সেগুলোকে মনে হবে যেন নতুন বউ, অর্থাৎ বিয়ের কনে। চলতে পথে ময়না কাটায়, উত্তরীয় জড়িয়ে যাবে। হাঁটার সময় পথের ময়না কাটায় আমার উত্তরীয় অর্থাৎ চাদর আটকে যাবে। গ্রামের পথে চলার সময় প্রকৃতির ছোটোখাটো বাধার কথা বলা হয়েছে। ইটেল মাটির হোঁচট লেগে আঁচল হতে ফুল ছড়াবে। কাদা মাটিতে হোঁচট খেয়ে আমার আঁচল অর্থাৎ কাপড়ের প্রান্ত থেকে ফুলগুলো ছড়িয়ে পড়বে। পল্লী দুলাল যাব আমি তোমার দেশে, তোমার কাঁধে হাত রাখিয়া ফিরব মোরা উদাস বেশে। পল্লী দুলাল অর্থাৎ গ্রামের প্রিয় বন্ধু, আমি তোমার গ্রামে যাবই যাব, তোমার কাঁধে হাত রেখে আমরা নিরিবিলিভাবে ঘুরে বেড়াবো। বনের পাতার ফাঁকে ফাঁকে দেখব মোরা সাজ বাগানে। বনের পাতার ফাঁক দিয়ে আমরা সাজানো বাগান দেখব। প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা সৌন্দর্য আবিষ্কারের কথা বলা হয়েছে। ফুল ফুটেছে হাজারো রঙের, মেঘ তুলিকার নিখুঁত টানে। হাজার রঙের ফুল ফুটেছে, যেন মেঘের তুলি দিয়ে কেউ নিখুঁতভাবে এঁকেছে। প্রকৃতি যেন একজন শিল্পী, যে সুন্দরভাবে ফুল সাজিয়েছে। গাছের শাখা দুলিয়ে আমি পারবো সে ফুল মনের আসে, উত্তরীয় ছড়িয়ে তুমি দাঁড়িয়ে থেকো বনের পাশে। গাছের ডাল দুলিয়ে আমি মন ভরে ফুল তুলব। ফুল তোলার মাধ্যমে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার কথা বলা হয়েছে। তুমি তোমার উত্তরীয় অর্থাৎ চাদর মেলে দিয়ে বনের পাশে দাঁড়িয়ে থাকো। বন্ধুকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে বলা হয়েছে। যে ঘাটেতে ভরবে কলস, গায়ের বিভোল পল্লীবালা, সেই ঘাটেরই এক ধারেতে আসবো রেখে ফুলের মালা। যে ঘাটে গ্রামের লাজুক মেয়েরা কলস ভরে পানি নেয়, সেই ঘাটের এক পাশে কবি ফুলের মালা রেখে যাবেন।